শিয়ালদা টু। ওয়েলকাম ব্যাক টু দি অ্যানাদার নিউ ব্লগ। তো আজকে যাচ্ছি আমরা পুরী ছেড়ে, পুরী টু শিয়ালদা দুরন্ত এক্সপ্রেস। চলো। তো পুরীর থেকে এখন বেরোচ্ছি, হোটেল ছাড়লাম, কোথায় উঠবো, অটো ফেয়ার নিচ্ছে 100 রুপিস। তো এখন বেরিয়ে যাচ্ছি আমরা, স্টেশনে যাবো। আর এই টাইমটা প্রচণ্ড ভিড় হয়। 6টা 20 বাজে, আর আমাদের ট্রেন 7:30টায়। পুরী থেকে দুরন্ত, শিয়ালদা দুরন্ত কিন্তু 7:30টায়। 7টা 25 মানে জমজমাট আর ভিড় রাস্তা, জ্যাম রাস্তা, তাই না আমরা একটু আগেই বেরোচ্ছি। খুব ভালো কাটালাম, 4 জন প্রথম এসে, প্রথম জার্নি কিন্তু আমাদের 4 জনের। তো খুব ভালো লাগলো আমাদের একা এসে। প্রচুর জ্যাম, এখানে গিয়ে আবার কথা বলবো। তো জ্যাম দেখতে দেখতে চলো তোমরা, কারণ কথা বললেও কিছু শোনা যাবে না। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। হ্যাঁ, অনেকেই হয়তো দিয়ে থাকে পুরী টু শিয়ালদা কিংবা পুরী টু হাওড়া, তবে বেশিরভাগ মানুষই কিন্তু হাওড়া টু পুরী কিংবা শিয়ালদা টু পুরী ট্রেন জার্নিটাই শেয়ার করে। তো আজকের ভিডিওতে আমি পুরী থেকে শিয়ালদা দুরন্ত এক্সপ্রেসের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রায় কিন্তু চলে এসেছি পুরী স্টেশনের কাছাকাছি। আগের দিন ভোরবেলা এসেছিলাম, আর আজকে কিন্তু সন্ধেবেলাটাও কিন্তু এই রোডটা বেশ ফাঁকা ফাঁকাই লাগছে। চলে এসেছি স্টেশন। আগের দিন দেখে পুরীতে এলাম, তোমাদের দেখিয়েছিলাম ভোর 4টে পুরী স্টেশন, পুরী রোড। তো আজকে দেখালাম সন্ধেবেলার পুরী আর পুরী রোড, পুরী স্টেশন। এক্ষুনি তোমাদেরকে দেখাবো। আমি কিন্তু পুরীতে অনেকবারই এসেছি আর ট্রেন জার্নি করেই এসেছি, তবে এবারে ট্রেন জার্নিটা একটু স্পেশাল। আমার কাছে সবথেকে পুরীতে আসার জন্য বেস্ট ট্রেন লেগেছে কিন্তু শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস। তো কেন লেগেছে পুরো ভিডিওটা তার জন্য অবশ্যই দেখো তোমরা। পুরী স্টেশন, পুরী থেকে শিয়ালদা দুরন্ত এক্সপ্রেস জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো এখন। তো ভিডিও দেখতে থাকো তোমরা। তলায় হাত দেয় কেউ, কি করছিস? কি রাম, দেখো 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 অবস্থা দেখো, খুব মজা হয়েছে না? বালাংসামি আমরা এসেছিলাম মাত্র 3টে ব্যাগ নিয়ে, যাওয়ার সময় হয়ে গেল আরও 2টো এক্সট্রা। একটা হচ্ছে প্রসাদের জন্য খাজা টাজা এগুলো নেওয়া হয়েছে, আরেকটার মধ্যে জ্যাকেট তো পরে এসেছিলাম, জ্যাকেট আর এখন গায়ে দেওয়া যাচ্ছে না। আসার দিন খুব ঠান্ডা ছিল যখন ভোরবেলা পৌঁছালাম, আর এখন প্রচণ্ড গরম, ঘাম হচ্ছে। তো জ্যাকেটের জন্য আরেকটা ব্যাগ নিতে হলো, কারণ জ্যাকেট তো ব্যাগে আসেনি। এই তো চলো এবার চলি ভেতরে, স্টেশনের ভেতরে গিয়ে তারপরে তোমাদের সাথে। বাজছে 18:37, বৃষ্টি ধরেছে। আমাদের রাতের ডিনারটা, তাই তো আমরা কিন্তু ডিনারটাকে নিয়েই উঠছি, রুটি আর হচ্ছে পনির বাটার মশালা। এটাই আমাদের ট্রেন জার্নির খাবার অ্যাকচুয়ালি। আগের দিন তো আমরা নিয়েছিলাম নুডলস বাড়ির থেকে, পরে কথা বলি তোমাদের সাথে। পুকু আর ইন্দ্র যাচ্ছে লাগেজ নিয়ে আগে আগে, আর আমি আর আমার শ্যাডো মানে বৃষ্টি, আমরা যাচ্ছি একসাথে। স্টেশনে ঢুকতেই কিন্তু দেখলাম প্রচুর ভিড় রয়েছে, মানে লোকে গিজগিজ করছে। মারাত্মক ভিড়, মারাত্মক, মানে একে যাবো আমরা, এখন পাশে দাঁড়িয়ে রয়েছি, ওদিকে যাওয়ার মতন উপায় নেই। তো তোমরা কিন্তু সবসময় একটু বিফোর টাইম আসবে, নয়তো রোড জ্যাম, স্টেশনে জ্যাম, সবটাই কিন্তু জ্যামে পড়বে। আমরা কিন্তু 1 ঘন্টা আগে এসেছি। কি হয়েছে?
দুষ্টুমি করেছিস তুই? অনেকটা না? দেখ কত লাগে। ওরে বাবা রে। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে দুরন্ত পুরী টু শিয়ালদা। তো এখন ট্রেনে উঠবো। আর ট্রেনের ভেতরে তো অন্ধকার। আচ্ছা কোথায় কোন ব্যাগ দেখি সবার ফিডব্যাক কই? ইয়ে বাবা কতক্ষণে খাবো, ঠান্ডা হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। কি বলছিস? ট্রেনে উঠেই ভোজন স্টার্ট। আমরা গোল্ডেন বিচে নিয়েছিলাম, সেটা খাওয়া হয়নি পুরোটা, তো সেটা এখন খেয়ে নেবো। না তো একদমই পুরো ঠান্ডা তো হয়েই গেছে, ওটা দেরি হয়ে গেছিলো আমাদের একটুখানি, কারণ একদমই ট্রেনের সাথে তো টাইমের সাথে রিস্ক নেওয়া যায় না, এত জ্যাম জট রাস্তাতে। আমরা প্যাক করে বেরিয়ে চলে এসেছি। ট্রেনে ওঠের থেকেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, একটার পর একটা চলছে। তো এই দেখো ছানার পায়েস, এটা দিয়েছিল আমাদের পুরোহিত মশাই গতকালকে। তো কালকে আর খাওয়া হয়নি, এটা মহাপ্রসাদ জগন্নাথের, তো সেটাই এখন ট্রেনে নিয়ে এসেছি আমরা, এটা ট্রেনে বসেই খাওয়ার জন্য। খুবই টেস্টি, এটা সবাই সবসময় পেয়ে থাকে না। তোমরা চাইলে তোমাদের পুরোহিত মশাইকে বলেও কিন্তু এই অমৃত মহাপ্রসাদ নিজের জন্য বলতেই পারো, খুবই ভালো লাগবে আশা করি। আমরা কিন্তু প্রত্যেক টাইমেই এসে পুরীতে এই প্রসাদগুলো পেয়ে থাকি, মানে আমাদের পুরোহিত মশাই কিন্তু জোগাড় করে দেন, আর আমরা সেটা উপভোগ করতে পারি। বৃষ্টি একটু রেগে গেছে, একটু বকাও খেয়েছে, কারণ প্রচুর দুষ্টু হয়ে গেছে ও, আর এখানে এসে প্রচুর দুষ্টুমি করেছে। তো ব্যাস মুড বিগড়ে গেছে, তাই জন্য একটুখানি রাগ রাগ দেখাচ্ছে। আমাদের পুরীর পুরোহিত মশাইয়ের কন্ট্যাক্ট নাম্বার তোমরা যদি পেতে চাও, তো আগের যে ব্লগগুলো আমি শেয়ার করেছি ওগুলো নোটিস করো, ওখানে দেওয়া রয়েছে। হাওড়া পুরী দুরন্ত এক্সপ্রেসের সার্ভিস কিন্তু খুবই ভালো। তো দেখতেই পাচ্ছ তোমরা, ওরা কিন্তু ক্লিন করে দিয়ে যাচ্ছে। জাস্ট আমরা ট্রেনে ওঠার পরেই খানিকক্ষণ বাদেই কিন্তু ফিনাইল দিয়ে ক্লিন করা হলো, মসকিউটো স্প্রে করে দিয়ে গেছিলো। আসার দিনও আমাদের সেমই হয়েছিল। তো ট্রেনে উঠলে কিন্তু তোমরা ফ্রিতে জলও পেয়ে যাবে রেলওয়ের তরফ থেকে, যেটা দেওয়া হয়। বাট আমরা যেদিনকে আসি সেদিনকে সেটা জানতাম না, তো ওরা উল্টে পয়সা নিয়ে নিয়েছে আমাদের থেকে। আর ফুডের কথা যদি বলি, তো ফুড কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্যান্ট্রি রয়েছে এদের, মানে যারা ফুড প্রোভাইড করে আইআরসিটিসি থেকে। বাট আমাদের ঠিক মানে ট্রেনের ফুড খেতে ভালো লাগে না, তো সেজন্য আমরা কিন্তু ক্যারি করেছি। তোমরা যারা ক্যারি করতে পারবে না তাদের জন্য কোনো প্রবলেম নেই, কারণ ইনক্লুডিং ফুড থাকে। তো তোমরা যখন টিকিট করবে তখন অপশান দিলে কিন্তু তোমরা ইনক্লুডিং ফুডই পেয়ে যাবে। তবে আমরা সেটা ইনক্লুডিং করিনি, সেজন্যই কিন্তু আমরা বাইরের থেকে ক্যারি করছি। সঠিক আমি জানি না যেটা ওটা কম্পালসারি কিনা, সেটা তোমরা একটু
একটুখানি জাস্ট সার্চ করে দেখে নিতে পারো যে ফুডটা কম্পালসারি রয়েছে কিনা। তবে ফুড অপশান ছিল, সেটাই আমরা করিনি, তো সেজন্য ক্যারি করেছি। তো এটা নিয়ে আর আমরা বেশি একটা জানার চেষ্টাও করিনি। তবে জলটা কিন্তু মানে এমনিই দেবে তোমাদের, তো সেটার জন্য কোনো পে করতে হবে না। কিন্তু যারা জানো না তাদের থেকে কিন্তু ওরা অনেক টাইমেই আর কি টাকা নিয়ে নেয়, যেরকমটা আমাদের আসার সময় হয়েছিল। বাট এইবারে কিন্তু সেটা হলো না, তো ওরা কিন্তু জলটা নিজের থেকেই দিয়ে গেছে। তো আমরা পয়সা দিতে চাইলেও কিন্তু ওরা নেয়নি, তখন বললো যে ফ্রি সার্ভিস রয়েছে। তো আমরা ট্রেনে কিন্তু যেরকম বললাম রুটি আর পনির বাটার মশলা নিয়েছি। আর তোমরা আগের ব্লগে দেখেইছো আমি একটা মিষ্টির দোকানে গেছিলাম পুরীতে, ওখান থেকে আমরা মদনমোহন নিয়েছি, যেটা আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে, খুবই টেস্টি। আর বৃষ্টি কিন্তু পাশের যারা রয়েছে তাদের সাথে সবার সাথেই প্রায় বন্ধুত্ব করে নিয়েছে, আসার দিনও করেছিল, আবার আজকেও কিন্তু সেমই, ও ভীষণই ফ্রেন্ডলি, সবার সাথে মেলামেশা করতে চায়, কথা বলতে চায়, যেটা আবার পুকু সেভাবে করে না। তো মোটামুটি আমাদের জার্নিটা সব দিক দিয়ে মোটামুটি ভালো। আর ট্রেন হিসেবে বলবো যথেষ্টই ভালো। আর আমরা তো এসি নিইনি, কারণ যেহেতু উইন্টার সেজন্য এসির প্রয়োজন নেই। তো আমাদের স্লিপিং টাইম তো হয়ে গেছে, তো তাড়াতাড়ি শুতে হবে, কারণ তাড়াতাড়ি করে কিন্তু ট্রেন পৌঁছে যাবে শিয়ালদায়, সেজন্য কিন্তু আমরা শুয়ে পড়ছি। মায়ের যে সিটটা ক্যান্সেল করিনি আমরা, ফাঁকাই যাচ্ছিলো, তো যার কনফার্ম হয়নি তাকে কিন্তু আমরা দিয়ে দিলাম, যাতে সে রাতে ঘুমোতে পারে। চলো এখন আমরা শুয়ে পড়ছি। গুড নাইট সবাই। আজকে প্রচণ্ড গরম লাগছে, মোবাইলের লাইট জ্বালিয়ে কিন্তু কথা বলছি। তো শুয়ে পড়েছি আমরা। গুড নাইট সবাইকে। আর স্টেশনে নেমে গুড নাইট বলে দাও সবাই। হ্যাঁ গুড নাইট বলো। তো যারা আগের ব্লগগুলো দেখোনি অবশ্যই ওয়াচ করো। তো চলো কালকে সকালে আবার কথা বলবো। এখন বাজে 3:40 আর শিয়ালদা ঢুকে গেছে। 3:35-এ পৌঁছে গেছে, 3:40-তেই 35-এই পৌঁছে গেছে। মানে আমার প্রেডিকশনটা ঠিক বেরা তো ভেবেছিলাম 13 নম্বরে দিয়েছে। তো এখন বাজে পুরো 4টে। ট্রেন থেকে নামতে গুছাতে 4টে বেজে গেল। তো নামলাম, তো বিফোর টাইমেই ঢুকেছে। আর একটু ঢিকিয়ে চলছিল, কিন্তু তবুও কিন্তু ঠিকঠাকই সার্ভিস ছিল। আর বাথরুমও ক্লিন ছিল। তো বেস্ট ট্রেন আমি তো বলবো দুরন্ত, শিয়ালদা পুরী দুরন্ত, খুবই ভালো ট্রেন। তো চলো এখন আরেকটা ট্রেন ধরবো বাড়ি। কেমন ছিল? বেশ ভালো ছিল। বকা খেয়েছো ট্রিপে? না এখনো বকা খেয়েছো? এখনো অবধি না। আর বৃষ্টি খেয়েছে না সব মিলিয়ে আমাদের কিন্তু 4 জনের ট্যুর বেশ ভালো ছিল। তোমার কেমন ছিল এক্সপিরিয়েন্স? খুব ভালো লেগেছে। দেখা যাক এরপরে কোথায় যাওয়া যায় 4 জন মিলে। প্ল্যান তো অলরেডি একটা হচ্ছে, দেখা যাক কতটা ফুলফিল হয়। আমরা কিন্তু পুকু বৃষ্টি হওয়ার পরেই ফার্স্ট টাইম একা কোথাও গেলাম, মানে পুকুকে নিয়েও আমরা একা কোথাও যাইনি। সব দোকানপাট বন্ধ শিয়ালদা স্টেশনে। এটা হচ্ছে দেখি ওয়েটিং রুম। সেদিন গম করছিল লোকে, আর আজকে সব বন্ধ। আগের দিন যখন ট্রেন ধরার জন্য শিয়ালদা স্টেশনে এসছিলাম, তো তখন ছিল সন্ধেবেলা, আর পুরো লোক গম করছিল, লোকজন তাড়াহুড়ো। ঠিক এই জায়গাটাতেই কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে কতটা তাড়াহুড়ো ছিল, কত লোকজন ছিল। কিন্তু আজকের চেহারা কিন্তু সম্পূর্ণ আলাদা শিয়ালদা স্টেশনের। এই সময়টাকে মিডনাইট বলাই ভালো, কারণ আমরা যখন বাড়িতে থাকি এই টাইমটা কিন্তু আমরা গভীর ঘুমে থাকি। তো সেই টাইমে কিন্তু শিয়ালদা স্টেশনের চেহারা আজকে দেখাচ্ছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলো না। ভিডিও শেষে এসে পৌঁছে গেছি আমরা। তো চলো আমরা অন্য ট্রেনে তো উঠে পড়েছি। তো চলো আজকের মতন ব্লগটা আমি কিন্তু এখানেই এন্ড করছি।